হ্যালো, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এটা ছোট্ট একটা আমার স্কিন কেয়ার হল বলতে পারেন। মানে আমি যা যা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো, ছোট্ট একটা ব্লগ। তো যাই হোক, আমি কিছু রিসেন্টলি পলাস চয়েস থেকে, মানে এই ব্র্যান্ড থেকে আমি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছি। বাট এইটাই হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন না, ওটা আমি ডিফারেন্টভাবে আরেকটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। ওকে, সো পলাস চয়েস মানে এই ব্র্যান্ডটা থেকে আমি এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার এক্সফোলিয়েটার, যেটা আমি এ পর্যন্ত 3-4টা ইউজ করেছি। তো এটা আমার স্কিন কেয়ার রুটিনের মধ্যে একটা। তো এটা হচ্ছে আপনার পোর মিনিমাইজিং এর জন্য খুবই ভালো, আমি রিকমেন্ড করব। তো যদিও আমার মাশাআল্লাহ অত পোর্স নাই, তাও আমি মাঝে মধ্যে উইকলি 2বার ইউজ করি। তো এটাকে কিভাবে ইউজ করতে হয় এগুলো আমি আমার স্কিন কেয়ার ব্লগে দেখাবো। তো এটা একটা বাই করেছি আমি। তারপর হচ্ছে এটাও আমি সেম ব্র্যান্ড থেকে, কারণ ওদের একটা অফার ছিল, আপনি $130 যদি বাজার করেন ওরা কিছু ফ্রি প্রোডাক্ট দিবে, প্লাস হচ্ছে ফ্রি শিপিং। তো আমি এটা পেয়েছি হচ্ছে ফ্রি। এটা হচ্ছে একটা ক্লিনজার পোলাস চয়েস থেকে। তো এটা আমি কখনো ইউজ করিনি, বাট এগুলো স্কিন কেয়ার রুটিনে কাজে আসে। যখন হেভি মেকআপ করে ওগুলো তুলতে অনেক কাজে আসবে। তো এটা যেহেতু ফ্রি পেয়েছি আর ভালোই বড়ই আছে, তো এটা ফ্রি। আর এটা হচ্ছে পলাস চয়েস থেকে, এটা হচ্ছে ময়শ্চারাইজার। আর এই ময়শ্চারাইজারটা আপনারা হচ্ছে সানস্ক্রিনের সাথে দিলে বেশি বেটার হয়। এটা হচ্ছে সানস্ক্রিন, কারণ আমি হচ্ছে এখন রিসেন্টলি গ্রেট ফ্যান অফ সানস্ক্রিন, মানে যেখানে যাই বাসায় থাকি সানস্ক্রিনটা ইউজ করি। তো এই ব্র্যান্ডের সানস্ক্রিনটা আমার ইউজ করা হয়নি, যদিও আমি এক্সফোলিয়েটারটা ইউজ করেছি এই ব্র্যান্ড থেকে। তো ভাবলাম সানস্ক্রিনটা যেহেতু ফ্রি আসছে, তো আমি ইউজ করি, অথবা আমার হাজব্যান্ডকে ইউজ করতে দিব। তো ও এটা ট্রাই করবে, দেখা যাক কেমন হয়। আর হচ্ছে আমি মেইনলি যেটা বাই করেছি সেটা হচ্ছে এক্সফোলিয়েটার, আর হচ্ছে এই তিনটা। এটা হচ্ছে একটা পুরো একটা ফাইলে ছিল, ঠিক আছে। এটা হচ্ছে পলাস চয়েসের সুপার বুস্টার, এটা হচ্ছে ভিটামিন সি সিরামের। তারপর হচ্ছে এটা ময়শ্চারাইজার, আর হচ্ছে এটা আই ক্রিম। আর এখানে দেখেন ওরা কোনটা আগে দিবে কোনটা পরে দিবে এভাবে লেখা আছে, ট্রিটমেন্ট 4, ট্রিটমেন্ট 5। আর হচ্ছে এটা ব্রাইটেনিং অয়েল, এটা আপনারা ময়শ্চারাইজারের সাথে মিক্স করে দিতে পারবেন। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার হচ্ছে লিপ বাম, কারণ আমরা স্কিন কেয়ার মানে আমরা ময়শ্চারাইজার সানস্ক্রিন এগুলোর উপর এত বেশি ফোকাস করি, আমরা লিপ কেয়ারটা করি না। তো রিসেন্টলি আমি ভাবলাম আচ্ছা একটা লিপ বাম বাই করি। লিপও কিন্তু ইউভি রে যে এফেক্টটা করে বা বার্ন করে, সানবার্ন, সেটা কিন্তু আমাদের লিপের জন্য ক্ষতিকর। তো আমি একটা লিপ স্ক্রিন কিনেছি যেটার SPF হচ্ছে 50। সো হোপফুলি দিস ওয়ান উইল ওয়ার্ক ফর মি। সো নেক্সট হচ্ছে এই দুটা হচ্ছে আমার ফ্রি আসছে, যেহেতু আমি $130 শপিং করেছি। তো এগুলো ওরা স্যাম্পল সাইজও না, ভালোই একটা সাইজ আছে, স্যাম্পল হিসেবে দিয়েছি ট্রাই করার জন্য। এটা কাইন্ড অফ আপনার ভিটামিন ই অয়েলের মতো, বাট এটা নায়াসিনামাইড 20% আছে। আর হচ্ছে এটা হচ্ছে রেটিনল ট্রিটমেন্ট, মানে আমাদের রিঙ্কলস বা চোখের নিচে বা যে ভাঁজগুলো পড়ে ওইটার জন্য। তো এটা স্যাম্পল সাইজ। আমি বাই করেছি হচ্ছে একটা সানস্ক্রিন, এটা হচ্ছে Shiseido থেকে, এটা জাপানিজ ব্র্যান্ড। এটার SPF হচ্ছে 50+। আই লাভড দিস সানস্ক্রিন। আর এটা স্মেলটা ফ্র্যাগনেন্সটা অনেক ভালো। আর এটার মজার ব্যাপার হচ্ছে আমি কখনো স্টিক সানস্ক্রিন ইউজ করিনি, তো আমি ভাবলাম এবার একটা স্টিক সানস্ক্রিন বাই করি। আর এটা দিলেও বোঝা যায় না, এটা শাইনি টাইপের লাগে আর খুবই সফট, স্মেলও ভালো। আর যতটুকু মনে করি এটা মেকআপের উপর আপনারা ইউজ করতে পারবেন, যদিও আমি এখনো ট্রাই করিনি, মেকআপের উপর ট্রাই করে জানাবো। এরপর হচ্ছে আমি হেয়ার কেয়ারের জন্য যা যা বাই করলাম, বাইরে গিয়েছিলাম, এগুলো সবকিছু মল থেকে বাই করেছি। কারণ হচ্ছে এগুলো আজকে একটা স্টোর ক্লোজিং চলছিল, ওখানে খুবই দামি দামি শ্যাম্পুগুলো সেলে দিচ্ছে, যেটা সচরাচর সেলে থাকে না। তো আমি একটা It's a 10 এই শ্যাম্পুটা খুবই ভালো।
তো এটার ব্যাপারে অনেক ভালো রিভিউ পেয়েছি, তো আমি এটা কেরাটিন ট্রিটমেন্টের জন্য তো আমি এটা বাই করেছি। তো হেয়ার কালার করা আছে, আর এটা হচ্ছে আপনার লং লাস্টিং কালারের জন্য খুবই ভালো, আর এই ব্র্যান্ডটা অনেক ভালো। তো আমি এই ব্র্যান্ডটা কখনো ট্রাই করিনি, ভাবলাম সেলে যেহেতু পেয়েছি একটা শ্যাম্পু একটা কন্ডিশনার বাই করে নিয়েছি। আর এই সবগুলো শ্যাম্পুই হচ্ছে আমার 1 বছর চলে যাবে। আমি প্রত্যেক বছর একসাথে অনেকগুলো শ্যাম্পু বাই করে নিই যেগুলো আমার চুলের জন্য বেটার। আর এটা হচ্ছে আরেকটা, এটাও সেম ব্র্যান্ড, ব্র্যান্ডটা CHI। এটা আমি জানি না কেমন হবে, বাট এটা ভালো হবে আমার হেয়ারের জন্য জানি। বাট এটা যেহেতু সেলে পেয়েছি তাই ভাবলাম এটাও বাই করে ফেলি। লাস্ট ওয়ান, এটা হচ্ছে হেয়ার অয়েল। এটা হচ্ছে আমি যখন শাওয়ার করে আসি বা বাইরে যাচ্ছি, আমার চুল খুবই ফ্রিজি হয়ে আছে, তখন আমি এই অয়েলটা ইউজ করি। যেমন এখন বুঝতে পারবেন আমার চুলে একটু এই অয়েলটা দেওয়া আছে, তো এটা আসলে আমার চুলটাকে একটু সফট রাখতে সাহায্য করে। তো এটা হচ্ছে আর্গন অয়েল, অ্যান্ড ইটস রিয়েলি গুড, সো গুড। তো এই হচ্ছে আমার শপিং, আমার স্কিন কেয়ার শপিং আর হচ্ছে আমার হেয়ার কেয়ার শপিং। এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানাবেন এরকম ব্লগ আরও দেখতে চান কিনা। আর হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন ব্লগটা আমি সেপারেটলি আপনাদেরকে দেখাবো। আমার ডে কেয়ার নাইট কেয়ারে আমি কি ইউজ করি স্কিন প্রোডাক্ট, সেটা সেপারেট ব্লগে। আল্লাহ হাফেজ।